হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি, আর রেসিপিটার নাম হলো চিকেন পাকোড়া। এই রেসিপি বানাতে যা যা লাগে সেটা হলো মুরগির মাংস নেবেন, বুকের মাংস হাফ কেজি ছোটো ছোটো করে কেটে, 1 কাপ পেঁয়াজ, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ ধনিয়া পাউডার, 1 চা চামচ জিরা পাউডার, হাফ চা চামচ গরম মশলা, 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন, 1 চা চামচ লবণ অথবা স্বাদ মতো, 2টা ডিম, 3টা কাঁচামরিচ, হাফ কাপ ময়দা। এবার এগুলাকে ভালো করে মিক্স করে নিতে হবে, হাত দিয়ে করলে ভালো হয়। এবার একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিতে হবে পরিমাণ মতো। এই রেসিপিতে আমি যে গরম মশলা ব্যবহার করেছি সেটা আমার ঘরের বানানো, আর এটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এবার গরম তেলে সবগুলো পাকোড়া একটা একটা করে দিয়ে দিতে হবে। তখন চুলার হিটটা হাই হিটে রাখতে হবে, এরপর লো হিটে নিয়ে আসতে হবে, তা না হলে পাকোড়াগুলো পুড়ে যাবে, ভিতরে ভালো করে হবে না। পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, বাদামি কালার হওয়া পর্যন্ত। বাদামি কালার হয়ে গেলে নামিয়ে নিতে হবে। হয়ে গেল আমার চিকেন পাকোড়া। বাড়িতে চেষ্টা করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। Coming on stage. Coming on stage. Mayonnaise. Matayin na. Atong meron palayin. Then ako lang kami sana din. If you smoke. If you smoke. Try with the mayonnaise. Good.